তোর যা ইচ্ছা তুই তাই কর, কিন্তু আমার স্বামীর দিকে যদি তুই নজর দেস তোর চোখ দুইটা আমি উপড়াই ফেলবো, মনে রাখিস। তোমার সামনে তোমার বউ আমার গায়ে হাত তোলা তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো? আমি কি করব বল? আমি তো আমার মায়ের বউ পাগল পোলা। আমার মায়ের পারমিশন ছাড়া আমি কিছুই করি না। তুমি বউ পাগল, তোমাকে কিছু করতে হবে না, যা করার আমি করব। আর তোকে আমি চ্যালেঞ্জ করছি, আগামী 2 দিনের মধ্যে তোকে আমি বাড়ি ছাড়াবো, তারপর আমি সবুজকে বিয়ে করবো। ওয়েট এন্ড ওয়াচ। আচ্ছা বাপরে বাপ, আমার বউ এত প্রতিবাদী, এটা তো আগে কখনো দেখি নাই। তোমার এই প্রতিবাদী রূপ আজকে প্রথম দেখলাম। আমার না তোমাকে নিয়ে অনেক গর্ববোধ হইতেছে। এই স্যার, আরে গোসন তোমার ঘাম মুছে দিব কেন? আমি আছি না। আমি আর থাকবো না, আমি আর এক মুহূর্তেই বাড়িতে থাকবো না। কি হয়েছে রে মা? তোমার ছেলের বউ, তোমার ওই জন্ম পরিচয়ের ছেলের বউ আমার গায়ে শরবত ছেড়ে মারছে। কি? তারপরে কি করছে জানো? কি করছে? আমার গালে থাপ্পড় মারছে। বলি তুই ওই হারামজাদি তোর গালে থাপ্পড় মারছে? কালামণি, তুমি যদি এর বিচার না করো আমি আজকে এই মুহূর্তেই বাড়ি থেকে চলে যাবো। কত বড় সাহস ওই কালনাগিনীর, আমার বঞ্জির গায়ে হাত তোলে। মনটা চাইতেছে তাও দিয়ে কোবাই ওই 2 হাত কাইটা ফেলি, কিন্তু না, আমি তো ওই হাত কাটবো না। তাকে আমি একবারে মারবো না, তিলে তিলে মারবো। আর তিলে তিলে মাইরাই এই বাড়ি থেকে সারা জীবনের জন্য বিদায় করবো। খালামণি, আমার কিন্তু আর ধৈর্যের পরীক্ষা দিতে ভালো লাগছে না, তুমি যা করার তাড়াতাড়ি করো। ধৈর্য ধর, তোর ধৈর্য ধরতে হইব। আমি সব ব্যবস্থা করতেছি, আমি তালাকের ব্যবস্থা করতেছি, চল ঘরে চল। খালামণি, আজকে যেভাবে হোক তুমি তোমার ছেলেকে দিয়ে এই ডিভোর্স লেটারে সাইন করায় নিবা। তোমার ছেলের পাশে আমি রূপাকে জাস্ট সহ্য করতে পারছি না খালামণি। এত অস্থির হইলে হইব না তো, মাথা ঠান্ডা রেখে কাজ করতে হবে। মা, মা, সাথে কই? আর রূপাকে ফোন দিয়ে পাচ্ছি না, গেছে কই ওরা? সাথী কলেজ শেষ করে বান্ধবীর বাসায় দাওয়াত খাইতে গেছে। আর তোর বউ কই গেছে সেটা কিন্তু আমি জানি না। খোঁজ লইয়া দেখ, বাপ মার মতো অন্য বেটার লগে হাত ধরে পালাইছে কিনা দেখ। ঠিকই বলছো খালামণি, ওরা ওর মায়ের মতো না এক পুরুষে সন্তুষ্ট না। দেখো গে, নয় কোনো নাগর জুগাইছে। জবাব, মুখ সামলায় কথা বলবি। কারো সম্পর্কে কিছু না জেনে উল্টাপাল্টা কথা বলবি না। আমার বঞ্জি খারাপ কইছে কি? হে তো সত্য কথাই কইছে। বাবারে আমি